আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? মাশরাফে জুনিয়র নাটকের এই পর্বে কি ঘটতে চলেছে তা আমি আপনাদেরকে এখন জানিয়ে দেব। প্রিয় দর্শক, ৭০৮তম পর্বে আপনারা দেখতে পাবেন রুনা ম্যাম ডাক্তার কবিরকে নিয়ে অনেকটা চিন্তিত হয়ে পড়বে। ডাক্তার কবিরের আচরণ রুনা ম্যামের কাছে অনেকটা সন্দেহজনক লাগবে, আর এই বিষয়টি সে তার ভাই সুজনের সঙ্গে শেয়ার করবে। তখন রুনা ম্যামের কথা শুনে সুজনকেও দেখা যাবে অনেকটা ভীত হয়ে যেতে। তখন রুনা ম্যাম সুজনকে অভয় দিয়ে বলবে, ডাক্তার কবিরের ব্যাপারে আমি খোঁজ খবর নিয়েছি, সুতরাং তুই এটা নিয়ে একদমই চিন্তা করিস না। এরই মধ্যে ডাক্তার কবিরকে দেখা যাবে অপারেশন থিয়েটার থেকে বের হয়ে আসতে। তখন রুনা ও সুজনকে দেখা যাবে ডাক্তার কবিরের কাছে জিজ্ঞাসা করতে নওরিনের কী অবস্থা। তখন ডাক্তার কবির মুখ কালো করে রুনামের দিকে তাকিয়ে থাকবে, এমন একটা ভাব নেবে যেন অপারেশন সাকসেসফুল হয়নি। আর এটা দেখে সুজন ও রুনা ম্যাম অনেক বেশি চিন্তিত হয়ে পড়বে। এরপরে ডাক্তার কবির হেসে দিয়ে বলবে, অপারেশন সাকসেসফুল হয়েছে, আপনাদের চিন্তার আর কোনো কারণ নেই। তখন সুজন ও রুনা ম্যামকে দেখা যাবে চিন্তা থেকে মুক্ত হতে। এরপরে রুনা ম্যাম জিজ্ঞাসা করবে, আমরা কি নওরিনের সঙ্গে দেখা করতে পারবো এখন? তখন ডাক্তার কবির তাদেরকে নওরিনের সঙ্গে দেখা করার জন্য পারমিশন দেবে। অন্যদিকে চেয়ারম্যান স্যারকে এবার দেখা যাবে ঠিকঠাক সময়ে অফিসে এসে উপস্থিত হতে। চেয়ারম্যান স্যার নির্দিষ্ট সময়ে অফিসে এসে এটাই প্রমাণ করবে সে কাজের ব্যাপারে অনেক বেশি যত্নশীল। অন্যদিকে সুমিকে এবার দেখা যাবে রিপোর্টগুলো চেক করার জন্য হসপিটালে চলে যেতে, কিন্তু হসপিটাল কর্তৃপক্ষ প্রথমে তাকে রিপোর্টগুলো চেক করতে দেবে না। এরপরে সুমিকে দেখা যাবে চ্যাম্পিয়ন গ্রুপের প্রভাব খাটাতে। অন্যদিকে মন্ডাকে এবার দেখা যাবে মনির কথা অনুযায়ী শেফালির জন্য বাজার থেকে নতুন শাড়ি নিয়ে আসতে। এরপরে মন্ডা এসে দেখবে মনিকে সাজানো কমপ্লিট হয়ে গেছে। তখন মন্ডা মনিকে জিজ্ঞাসা করবে, ইচ্ছার বিরুদ্ধে তোকে আমি বিয়ে দিচ্ছি, এটা নিয়ে তোর কোনো আফসোস হচ্ছে কি না? উত্তরে মনে বলবে, তোমাকে যদি আমি আমার সৎ ভাই মনে করতাম তাহলে আমি কষ্ট পেতাম, কিন্তু তোমাকে আমি সবসময় আমার আপন ভাই ভেবে এসেছি, তাই আমি কখনো তোমার কথার বাইরে এক পাও দেইনি। এই কথা শুনে মন্ডাকে দেখা যাবে অনেক বেশি কষ্ট পেতে, সাথে সাথে মনির ভাবি শেফালের মুখও অনেকটা কালো হয়ে যাবে। এরপরে মন্ডাকে দেখা যাবে ওখান থেকে চলে যেতে। অন্যদিকে আয়নকে এবার দেখা যাবে সাগরকে বিয়ের জন্য সাজিয়ে দিতে। তখন আয়ন সাগরের সঙ্গে বিয়ে নিয়ে ঠাট্টা করতে থাকবে। তখন সাগরকেও দেখা যাবে আয়নের কথা শুনে অনেকটা হাসাহাসি করতে। প্রিয় দর্শক, এ সকল দৃশ্যই দেখা যাবে ৭০৮তম পর্বে। মাশরাফি জুনিয়র নাটকের ৭০৮তম পর্বটি আপনারা দেখতে পাবেন আগামীকাল, মানে ৩ এপ্রিল সোমবার ঠিক রাত ৯টা ৩০ দীপ্ত টিভির ইউটিউব চ্যানেলে। মাশরাফি জুনিয়র নাটকের প্রতিটি এপিসোডের অগ্রিম তথ্য ও সময়সূচি সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেইন টিভি মিডিয়ার সাথেই থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।